বোধ। আলো অন্ধকারে যায়, মাথার ভিতরে স্বপ্ন নয়, কোন এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয়। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে, সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়, সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। সহজ লোকের মতো কে চলিতে পারে, কে থামিতে পারে এই আলোয় আঁধারে সহজ লোকের মতো? তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর? কোনো নিশ্চয়তা কে জানিতে পারে আর? শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর? প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার? সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই? ফসলের আকাঙ্ক্ষায় থেকে, শরীরে মাটির গন্ধ মেখে, শরীরে জলের গন্ধ মেখে, উৎসাহে আলোর দিকে চেয়ে, চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে? স্বপ্ন নয়, শান্তি নয়, কোন এক বোধ কাজ করে মাথার ভিতরে। পথ চলে পারে, পারা পারে, উপেক্ষা করিতে চাই তারে, মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই, জীবন্ত মাথার মতো ঘোরে তবু সে মাথার চারিপাশে, তবু সে চোখের চারিপাশে, তবু সে বুকের চারিপাশে, আমি চলি সাথে সাথে সেও চলে আসে, আমি থামি সেও থেমে যায়। সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা, আমার চোখেই শুধু ধাঁধা, আমার পথেই শুধু বাধা। জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলেই জন্ম দেবে, জন্ম দেবে বলে, তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি? তাহাদের মন আমার মনের মতো নাকি? তবু কেন এমন একাকি, তবু আমি এমন একাকি? হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল, বালতিতে টানিনি কি জল, কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে, মেছোদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি, পুকুরের পানা শেলা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে জড়ায়ে, এই সব স্বাদ এই সব পেয়েছি আমি, বাতাসের মতন অবাধ বয়েছে জীবন, নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন, এই সব স্বাদ জানিয়াছে একদিন, অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে, ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে, অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষেরে, ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে। আমার এসে ভালোবাসে আছে, আসিয়াছে কাছে, উপেক্ষা সে করেছে আমারে, ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে, তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা। আমি তার উপেক্ষার ভাষা, আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি, যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা, আমি তা ভুলিয়া গেছি, তবু এই ভালোবাসা ধুলো আর কাদা। মাথার ভিতরে স্বপ্ন নয়, প্রেম নয়, কোনো এক বোধ কাজ করে। আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি, বলি আমি এই হৃদয় রে, সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়? অবসাদ নাই তার, নাই তার শান্তির সময়, কোনোদিন ঘুমাবে না, ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে না কি? পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনোদিন, মানুষের মুখ দেখে কোনোদিন, শিশুদের মুখ দেখে কোনোদিন।
এই বোধ, শুধু এই স্বাদ পায় সে কি অগাধ অগাধ। পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে, করেছে শপথ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে শিশুদের মুখ। চোখে কালো শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, যেই কুঁজ গলগণ্ড মাংসে ফলিয়াছে, নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে, যেসব হৃদয় ফলিয়াছে সেই সব। নির্জন স্বাক্ষর, তুমি তো জানো না কিছু, না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো, তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার, তোমার জীবনের ধার খয়ে যাবে সেদিন সকল। আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল, তুমিও কি চেয়েছিলে শুধু তাই? শুধু তার স্বাদ তোমারই কি শান্তি দেবে? আমি ঝরে যাব তবু জীবন অগাধ, তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে। আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। রয়েছি সবুজ মাঠে ঘাসে, আকাশ ছড়ায় আছে নীল হয়ে আকাশে আকাশে, জীবনের রং তবু ফলানো কি হয় এই সব ছুঁয়ে ছেনে? সে এক বিস্ময়, পৃথিবীতে নাই তাহা, আকাশেও নাই তার স্থল, চেনে নাই তারে ওই সমুদ্রের জল। রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনে, তারে আমি পাই নাই। কোনো এক মানুষের মনে, কোনো এক মানুষের তরে, যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহ্বরে, নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে, কোনো এক মানুষের তরে, এক মানুষের মনে। একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে, ভুলে যায় কথা। যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জ্বলে, নিভে যায়, ডুবে যায়, তারা যায় স্খলে। নতুন আকাঙ্ক্ষা আসে, চলে আসে নতুন সময়, পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে। আমার বুকের থেকে তবুও কি পড়িয়াছে স্খলে কোনো এক মানুষের তরে, যেই প্রেম জ্বালাইছি পুরোহিত হয়ে তার বুকের উপরে। আমি সেই পুরোহিত, সেই পুরোহিত, যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে, যে তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে, যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো। জানি আছো তুমি এক নিশ্চয়তা, হয়েছো নিশ্চয়, হয়ে যায় আকাশের তলে কত আলো, কত আগুনের ক্ষয়, কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত, তবুও তোমার বুকে লাগে নাই শীত, যে নক্ষত্র ঝরে যায় তার। যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার, জীবনের স্বাদ লয়ে জেগে আছো তবুও মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি। তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো, তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয়, নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে, ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে। জানো নাকি তুমি তার স্বাদ, তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ, জীবন অগাধ। হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন পথের পাতার মতো, তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার, তোমার আকাশ আলো, জীবনের ধার খয়ে যাবে সেদিন সকল। আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল,
তুমিও কি চেয়েছিলে শুধু তাই, শুধু তার স্বাদ তোমার কি শান্তি দেবে? আমি চলে যাব, তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই ঋণ পৃথিবীর পরে। আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। সহজ আমার গান কোনোদিন শুনিবে না তুমি এসে, আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে। ডাকিবার ভাষা তবুও ভুলি না আমি, তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে। পৃথিবীর কানে নক্ষত্রের কানে তবু গায় গান, কোনোদিন শুনিবে না তুমি তাহা জানি আমি। আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে। তুমি জল, তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ, তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে। কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে, কোন অন্ধকারে জানে না সে। কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজেছে কেবল জানে না সে। রাত্রির সিন্ধুর জল, রাত্রির সিন্ধুর ঢেউ, তুমি এক, তোমারে কে ভালোবাসে, তোমারে কি কেউ বুকে করে রাখে। জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিছে ধুধু জল তোমারে যে ডাকে। তুমি শুধু একদিন, এক রজনীর, মানুষের মানুষীর ভিড় তোমারে ডাকিয়া লয় দূরে, কত দূরে, কোন সমুদ্রের পারে, বনে মাঠে, কিংবা যে আকাশ জুড়ে উল্কার আলেয়া শুধু ভাসে, কিংবা যে আকাশে কাস্তের মতো বাঁকা চাঁদ জেগে ওঠে, ডুবে যায় তোমার প্রাণের সাধ তাহাদের তরে। যেখানে গাছের শাখা নড়ে শীত রাতে, মরার হাতের সাদা হাড়ের মতন, যেখানে বন আদিম রাত্রির ঘ্রাণ বুকে লয়ে অন্ধকারে গাহিতেছে গান, তুমি সেইখানে নিঃসঙ্গ বুকের গানে নিশীথের বাতাসের মতো একদিন এসেছিলে, দিয়েছিলে এক রাত্রি দিতে পারে যত। সনেট রূপসী বাংলা। তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে, ধবল রোমের নিচে তাহাদের হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে, একবার দুইবার, তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে। দেখিব মিলি হাত সকরুণ সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে, সন্ধ্যায় দাঁড়ালো সে পুকুরের ধারে, খৈরঙা হাঁসটির নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে, পরাণ কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে, কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে, নীরবে পা ধোয় জলে একবার, তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায়। তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাব না তারে আমি, সে যে আছে আমার বাংলার তীরে। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি, চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশথের করে আছে চুপ।
ফণী মনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট, তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙুড়ের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত বট দেখেছিল, হায় শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। যতদিন বেঁচে আছি আকাশ চলিয়ে গেছে কোথায়, আকাশে অপরাজিতার মতো নীল হয়ে আরো নীল আরো নীল হয়ে আমি যে দেখিতে চাই, সে আকাশ পাখনায় নিংড়ায় লয়ে কোথায় ভোরের বক মাছরাঙা উড়ে যায় আশ্বিনের মাসে, আমি যে দেখিতে চাই, আমি যে বসিতে চাই বাংলার ঘাসে। পৃথিবীর পথে ঘুরে বহুদিন অনেক বেদনা প্রাণে সয়ে ধান সিঁড়িটির সাথে বাংলার শ্মশানের দিকে যাব বয়ে, যেখানে এলো চুলে রামপ্রসাদের সেই শ্যামা আজও আসে, যেইখানে কলকা পেড়ে শাড়ি পরে কোনো এক সুন্দরীর সব চন্দন চিতায় চড়ে, আমের শাখায় সুখ ভুলে যায় কথা, যেইখানে সবচেয়ে বেশি রূপ সবচেয়ে গাঢ় বিষণ্নতা, যেখানে শুকায় পদ্ম বহুদিন বিশালাক্ষী যেখানে নীরব, যেখানে একদিন শঙ্খমালা চন্দ্রমালা মানিকমালার কাঁকন বাজিত, আহা কোনদিন বাজিবে কি আর। হায় পাখি, একদিন কালীদহে ছিলে নাকি, দহের বাতাসে আষাঢ়ের দুপহরে কলরব করনি কি এই বাংলায়, আজ সারাদিন এই বাদলের কোলাহলে মেঘের ছায়ায় চাঁদ সদাগর তার মধুকর ডিঙাটির কথা মনে আসে। কালীদহে কবে তারা পড়েছিল একদিন ঝড়ের আকাশে, সেদিন অসংখ্য পাখি উড়েছিল নাকি কালো বাতাসের গায়, আজ সারাদিন এই বাদলের জলে ধলেশ্বরীর চড়ায় গাং শালিকের ঝাঁক মনে হয় যেন সেই কালীদহে ভাসে। এই সব পাখিগুলো কিছুতেই আজিকার নয় যেন, নয় এ নদীও ধলেশ্বরী নয় যেন, এ আকাশ নয় আজিকার। ফণী মনসার বনে মনসা রয়েছে নাকি, আছে মনে হয় এই নদী কি কালীদহ নয়, আহা ওই ঘাটে এলানো খোপার সনকার মুখ আমি দেখি নাকি, বিষণ্ন মলিন ক্লান্ত কি যে সত্য সব, তোমার এ স্বপ্ন সত্য মনসা বলিয়া গেল নিজে। যেদিন সরিয়া যাব তোমাদের কাছ থেকে দূর কুয়াশায় চলে যাব, সেদিন মরণ এসে অন্ধকারে আমার শরীর ভিক্ষা করে লয়ে যাবে, সেদিন দুদণ্ড এই বাংলার তীর এই নীল বাংলার তীরে শুয়ে একা একা কি ভাবিব হয়, সেদিন রবে না কোনো ক্ষোভ মনে, এই সোঁদা ঘাসের ধুলায় জীবন যে কাটিয়াছে বাংলায়, চারিদিকে বাঙালির ভিড় বহুদিন কীর্তন ভাসান গান রূপকথা যাত্রা পাঁচালির নরম নিবিড় ছন্দে, যারা আজও শ্রাবণের জীবন গোঙায় আমারে দিয়েছে তৃপ্তি, কোনোদিন
রূপহীন প্রবাসের পথে বাংলার মুখ ভুলে খাঁচার ভিতরে নষ্ট শুকের মতন কাটায়নি দিন মাস। বেহুলার লহনার মধুর জগতে তাদের পায়ের ধুলোমাখা পথে বিকায় দিয়েছি আমি মন বাঙালি নারীর কাছে। চাল ধোয়া স্নিগ্ধ হাত, ধান মাখা চুল, হাতে তার শাড়িটির কস্তা পাড়, ডাঁসাম কামরাঙা কুল। ঘুমায় পড়িব আমি একদিন তোমাদের নক্ষত্রের রাতে, শিয়রে বৈশাখ মেঘ সাদা সাদা যেন কড়ি শঙ্খের পাহাড় নদীর ওপার থেকে চেয়ে, কোনো এক শঙ্খ বালিকার ধূসর রূপের কথা মনে হবে, এই আম জামের ছায়াতে কবে যেন তারে আমি দেখিয়াছি, কবে যেন রাখিয়াছে হাতে তার হাত, কবে যেন তার পর শ্মশান চিতায় তার হাড় ঝরে গেছে, কবে যেন এ জন্মে নয় যেন এই পাড়াগার পথে তবু 300 বছর আগে হয়তো বা আমি তার সাথে কাটাইছি, 500 বছর আগে হয়তো বা, 700 বছর কেটে গেছে তারপর তোমাদের আম জাম কাঁঠালের দেশে। ধান কাটা হয়ে গেলে মাঠে মাঠে কতবার কুড়ালাম খড়, বাঁধিলাম ঘর এই শ্যামার খঞ্জনার দেশ ভালোবেসে, ভাসানের গান শুনে কতবার ঘর আর খড় গেল ভেসে, মাথুরের পালা বেঁধে কতবার ফাঁকা হলো খড় আর ঘর। তোমার বুকের থেকে একদিন চলে যাবে তোমার সন্তান, বাংলার বুক ছেড়ে চলে যাবে, যে ইঙ্গিতে নক্ষত্র ঝরে আকাশের নীলাভ নরম বুক ছেড়ে দিয়ে হিমের ভিতরে ডুবে যায়, কুয়াশায় ঝরে পড়ে দিকে দিকে রূপশালী ধান একদিন, হয়তো বা নিম পেঁচা অন্ধকারে গাবে তার গান, আমারে কুড়ায় নেবে মেঠ ইঁদুরের মতো মরণের ঘরে, হৃদয়ে খুদের গন্ধ লেগে আছে আকাঙ্ক্ষার, তবুও তো চোখের উপরে নীল মৃত্যু জাগর, বাঁকা চাঁদ শূন্য মাঠ শিশিরের ঘ্রাণ। কখন মরণ আসে কি বা জানে, কালীদহে কখন যে ঝড় কমলের নাল ভাঙে, ছিঁড়ে ফেলে গাঙচিল শালিখের প্রাণ, জানি না গো। তবু যেন মরি আমি এই মাঠ ঘাটের ভিতর, কৃষ্ণা যমুনার নয়, যেন এই গাঙুড়ের ঢেবের আঘ্রাণ লেগে থাকে চোখে মুখে, রূপসী বাংলা যেন বুকের উপর জেগে থাকে, তারই নিচে শুয়ে থাকি যেন আমি অর্ধ নারীশ্বর। বর্ণলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাভি খাড়ায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে
এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। সুচেতনা, সুচেতনা, তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে, এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, তবুও তোমার কাছে আমার হৃদয়। আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ, পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে। পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন, মানুষ তবু ঋণী পৃথিবীর কাছে। কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য অগণন মানুষের সব, সব থেকে উচ্চারিত স্বর্ণের বিস্ময় আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে, তবু চারিদিকে রক্ত ক্লান্ত কাজের আহ্বান। সুচেতনা, এই পথে আলো জেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে, সে অনেক শতাব্দীর মনীষীর কাজ। এ বাতাস কি পরম সহ্যকর জল, প্রায় ততদূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে। মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি, না এলেই ভালো হতো অনুভব করে, এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে, দেখেছি যা হলো হবে, মানুষের যা হবার নয়, শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়। ভিখিরি, একটি পয়সা আমি পেয়ে গেছি আহিরি টোলায়, একটি পয়সা আমি পেয়ে গেছি বাদুর বাগানে, একটি পয়সা যদি পাওয়া যায় আরও তবে আমি হেঁটে চলে যাব মানে মানে, বলে সে বাড়ায় দিল অন্ধকারে হাত, আগাগোড়া শরীরটা নিয়ে এক কানা যেন বুনে যেতে চেয়েছিল তাঁত, তবুও তা নুলো শাঁখারির হাতে হয়েছে করাত, একটি পয়সা আমি পেয়ে গেছি মাঠ কোঠা ঘুরে, একটি পয়সা আমি পেয়ে গেছি পাথুরিয়া ঘাটা, একটি পয়সা যদি পাওয়া যায় আরও তাহলে ঢেঁকির চাল হবে কলে ছাঁটা, বলে সে বাড়ায় দিল গ্যাস লাইটে মুখ, ভিড়ের ভিতরে তবু হ্যারিসন রোডে আরও গভীর অসুখ, এক পৃথিবীর ভুল ভিখিরির ভুলে এক পৃথিবীর ভুল চুক। হাজার বছর শুধু খেলা করে, হাজার বছর শুধু খেলা করে অন্ধকারে জোনাকির মতো, চারিদিকে পিরামিড কাফনের ঘ্রাণ, বালির উপরে জ্যোৎস্না খেজুর ছায়ার ইতস্তত বিচূর্ণ থামের মতো, এশিরেও দাঁড়ায় রয়েছে মৃত ম্লান, শরীরে মমির ঘ্রাণ আমাদের, ঘুচে গেছে জীবনের সব লেনদেন, মনে আছে
শুধালো সে, শুধালাম আমি শুধু বনলতা সেন। কুড়ি বছর পরে, আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম হয় সর কা শোগলায় মাঠের ভিতরে, অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর, হাঁসের নীড়ের থেকে খড়, পাখির নীড়ের থেকে খড় ছড়াতেছে, মনিয়ার ঘরে রাত, শীত আর শিশিরের জল, জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার, তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার, হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে, সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার, শিরিষের অথবা জামের ঝাউয়ের আমের, কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে, জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার, তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে, বাবলার গলির অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে, চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে, সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে, কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পায় যদি হঠাৎ তোমারে, কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয় পৃথিবী ভরে গিয়েছে এই ভোরের বেলা, কাঁচা বাতাবির মতো সবুজ ঘাস তেমনি সুঘ্রাণ হরিণেরা দাঁত দিয়ে ছিঁড়ে নিচ্ছে, আমারও ইচ্ছা করে এই ঘাসের ঘ্রাণ হরিত মদের মতো গেলাসে গেলাসে পান করি, এই ঘাসের শরীর ছানি চোখে চোখ ঘষি, ঘাসের পাখনায় আমার পালক, ঘাসের ভিতর ঘাস হয়ে জন্মায় কোনো এক নিবিড় ঘাস মাতার শরীরের সুস্বাদ অন্ধকার থেকে নেমে। হাওয়ার রাত, গভীর হাওয়ার রাত ছিল কাল, অসংখ্য নক্ষত্রের রাত, সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে, মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমি সমুদ্রের পেটের মতো, কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে, এক একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভিতর হয়তো মাথার উপর মশারি নেই আমার, সাতি তারার কোল ঘেঁষে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উঠছে সে, কাল এমন চমৎকার রাত ছিল, সমস্ত মৃত নক্ষত্ররা কাল জেগে উঠেছিল, আকাশে এক তিল ফাঁক ছিল না, পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখও সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি, অন্ধকার রাতে অশ্বথের চূড়ায় প্রেমিক চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা, জ্যোৎস্না রাতে ব্যাবিলনের রানীর ঘাড়ের ওপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জল জল করছিল বিশাল আকাশ, কাল এমন আশ্চর্য রাত ছিল, যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে, যে রূপসীদের আমি এশিরিয়ায় মিশরে বিদিশায় মরে যেতে দেখেছি কাল তারা অতিদূর আকাশের সীমানার কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে, যেন মৃত্যুকে দলিত করবার জন্য, জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য, প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য,
আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি। কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন। আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল। আর উত্তুঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানলার ভিতর দিয়ে সাঁই সাঁই করে, সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিত প্রান্তরের অজস্র জেব্রার মতো। হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেল্টের সবুজ ঘাসের গন্ধে, দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আঘ্রাণে, মিলনোন্মত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রোমশ উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীল মত্ততায় আমার হৃদয় পৃথিবী ছেড়ে উড়ে গেল। নীল হাওয়ার সমুদ্রে স্ফীত মাতাল বেলুনের মতো উড়ে গেল। একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারায় তারায় উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো। বুনো হাঁস প্যাঁচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে, জলা মাঠ ছেড়ে দিয়ে চাঁদের আহ্বানে বুনো হাঁস পাখা মেলে, সাঁই সাঁই শব্দ শুনি তার, এক দুই তিন চার অজস্র অপার, রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্র ডানা ছাড়া ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা। তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ, হাঁসের গায়ের ঘ্রাণ, দু একটা কল্পনার হাঁস। মনে পড়ে কবেকার পাড়াগাঁর অরুণিমা সান্নালের মুখ, উড়ুক উড়ুক তারা পৌষের জ্যোৎস্নায় নীরবে উড়ুক কল্পনার হাঁস সব। পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে গেলে পর উড়ুক উড়ুক তারা হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতর। শঙ্খমালা কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আঁধারে সে কে এক নারী এসে ডাকিল আমারে, বলিল তোমারে চাই। বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি, কুয়াশার পাখনায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে খুঁজেছি তোমাকে সেইখানে। ধূসর পেঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বেবে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি, নির্জন পেঁচার মতো প্রাণী। দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা, সন্ধ্যার আধারে ভিজে শিরিষের ডালে যেই পাখি দেয় ধরা, বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর শিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর, কড়ির মতন সাদা মুখ তার, দুইখানা হাত তার হিম, চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে, দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হায়, চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার, স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র কবেকার শঙ্খিনী মালার, এ পৃথিবী একবার পায় তারে পায় না কয়। শঙ্খমালা কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আঁধারে সে কে এক নারী এসে ডাকিল আমারে, বলিল তোমারে চাই। বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি, কুয়াশার পাখনায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে খুঁজেছি তোমাকে সেইখানে। ধূসর পেঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বেবে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি, নির্জন পেঁচার মতো প্রাণী।
দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা। সন্ধ্যার আধারে ভিজে শিরিষের ডালে যেই পাখি দেয় ধরা, বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর, শিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর, কড়ির মতন সাদা মুখ তার, দুইখানা হাত তার হিম, চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে, দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হয়, চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার, স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র কবেকার শঙ্খিনীমালার, এ পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর। শিকার। ভোর। আকাশের রং ঘাসফড়িঙের দেহের মতো কোমল নীল, চারিদিকের পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ, একটি তারা এখনো আকাশে রয়েছে, পাড়াগাঁর বাসর ঘরে সবচেয়ে গোধূলি মদির মেয়েটির মতো, কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গেলাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো। হিমের রাতে শরীর উমরাগবার জন্যে দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, মোরগ ফুলের মতো লাল আগুন, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের, সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিখের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। ভোর। সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগিনীর মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। এসেছে সে ভোরের আলোয় নেমে, কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামলো ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটু আবেগ দেওয়ার জন্য। অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য। এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য। একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, আগুন জ্বলল আবার, উষ্ণ লাল হরিণীর মাংস তৈরি হয়ে এলো। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম, নিষ্পন্দ নিরপরাধ ঘুম। জার্নাল 1346। আজকে অনেক দিন পরে আমি বিকেল বেলায় তোমাকে পেলাম কাছে, শেষ রোদ এখন মাঠের কোলে খেলা করে নেভে, এখন অব্যক্ত ঘুমে ভরে যায় কাঁচ পোকা মাছির হৃদয়, নদীর পাড়ের ভিজে মাটি চুপে ক্ষয় হয়ে যায় অখান্ত ঢেউয়ের বুকে, ঘাসে ঘুমে শান্ত হয়ে আসে ঘুঘু শালিকের গতি, নিবিড় ছায়ার বুকে ক্রমে ক্রমে পায় অব্যাহতি মাঠের সমস্ত রেখা, ঝাউ ফল ঝরে ঘাসে সান্ত্বনার মতো এসে বাতাসের হাত অশ্বতের বুক থেকে নিভিয়ে ফেলেছে খাড়া সূর্যের আঘাত, এখনই সে সরে যাবে পশ্চিমের মেঘে, গরুর গাড়িটিকার খড়ের সুসমাচার বুকে লাল বট ফলে থ্যাঁতা মেঠো পথে জারুল ছায়ার নিচে নদীর সুমুখে কতক্ষণ থেমে আছে, চেয়ে দেখো নদীতে পড়েছে তার ছায়া,
নিঃশব্দ মেঘের পাশে সমস্ত বিকেল ধরে সেও যেন মেঘ এক আহা শান্ত জলে জুড়োচ্ছে। এই সব নিস্তব্ধতা শান্তির ভিতর তোমাকে পেয়েছি আজ এতদিন পরে এই পৃথিবীর পর। দুজনে হাঁটছি ভরা প্রান্তরের কূল থেকে আরো দূর প্রান্তরের ঘাসে, উষ্খুষু খোঁপা থেকে পায়ের নখটি আজ বিকেলের উৎসাহী বাতাসে সচেতন হয়ে উঠে আবার নতুন করে চিনে নিতে থাকে এই ব্যাপ্ত পটভূমি। মহানিমে কোরালির ডাকে হঠাৎ বুকের কাছে সব খুঁজে পেয়ে। তোমার পায়ের শব্দ বললে সে যেদিন শুনিনি, মনে হতো ব্রহ্মাণ্ডের পরিশ্রম ধুলোর কণার কাছে তবু কিছু ঋণী। ঋণী নয়, সময় তা বুঝে নেবে সেই সব বাসনার দিনগুলো। ঘাস রোদ শিশিরের কণা তারাও জাগিয়ে গেছে আমাদের শরীরের ভিতরে কামনা। সেই দিন মা মরা শিশুর মতো আকাঙ্ক্ষার মুখখানা কি যে ক্লান্তি আনে, ব্যথা আনে, তবুও বিরল কিছু নিয়ে আসে নিজে। স্পষ্ট চোখ তুলে সে সন্ধ্যার দিকে, কতদিন অপেক্ষার পরে আকাশের থেকে আজ শান্তি ঝরে, অবসাদ নেই আর শূন্যের ভিতরে। রাত্রি হয়ে গেলে তার উচ্ছারিত অন্ধকার জলের মতন কি এক শান্তির মতো স্নিগ্ধ হয়ে আছে এই মহিলার মন। হেঁটে চলি তার পাশে, আমিও বলি না কিছু, কিছুই বলে না, প্রেম উদ্বেগ ছাড়া অন্য এক স্থির আলোচনা তার মনে। আমরা অনেক দূর চলে গেছি প্রান্তরের ঘাসে, দ্রোণ ফুল লেগে আছে মেরুন শাড়িতে তার, নিম আমলকি পাতা হালকা বাতাসে চুলের ওপর উড়ে উড়ে পড়ে, মুখে চোখে শরীরের সর্বস্বতা ভরে কঠিন সামাজিক মেয়েটিকে দ্বিতীয় প্রকৃতি মনে করে। অন্ধকার থেকে খুঁজে কখন আমার হাত একবার কুলে তুলে নিয়ে গালে রেখে দিল তার। রোগা হয়ে গেছ এত, চাপা পড়ে গেছ যে হারিয়ে পৃথিবীর ভিড়ে তুমি, বলে সে ক্ষীণ হাত ছেড়ে দিল ধীরে। শান্ত মুখে সময়ের মুখপাত্রীর মতো সেই অপূর্ব শরীরে নদী নেই, হৃদয়ে কামনা ব্যথা শেষ হয়ে গেছে কবে তার। নক্ষত্ররা চুরি করে নিয়ে গেছে, ফিরিয়ে দেবে না তাকে আর। আট বছর আগের একদিন শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে। কাল রাতে ফাল্গুনের রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার স্বাদ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল, জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত। ঘুম কেন ভেঙে গেল তার? অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এই ঘুম চেয়েছিল বুঝি, রক্ত ফেনা মাখা মুখে মড়কে নিদুরের মতো ঘাড় গুঁজি, আধার ঘুঁজির বুকে ঘুমায় এবার, কোনোদিন জাগিবে না আর, কোনোদিন জাগিবে না আর, জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আঁধারে, যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। তবুও তো পেঁচা জাগে, গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আর একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে। টের পাই যুথচারী আধারের গাঢ় নিরুদ্দেশে, চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা। মশা
তার অন্ধকার সংহার আমি জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে। রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি, সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি। ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছি হাদের মন, দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে। চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বথের কাছে এক গাছার দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা। যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে, অশ্বথের শাখা করেনি কি প্রতিবাদ, জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি, থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেন জলে ভেসে, চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার, জানাইনি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার। জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো, মর্গে কি হৃদয় জুড়ল মর্গে গুমোটে থেঁতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে। শোনো তবু মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই, বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ, সময়ের ঊর্ধ্বতনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে, হাড় হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি, অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা, থুরথুরে অন্ধ পেঁচা অশ্বথের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেন জলে ভেসে, চমৎকার ধরা যাক দু একটাই ইঁদুর এবার। হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার, আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদটারে আমি করে দেব কালীদহে বেন জলে পার, আমরা দুজনে মিলেই শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাঁড়ার। আকাশ লীনা সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে, ফিরে সুসুরঞ্জনা নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে, ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে দূরে আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর, কি কথা তাহার সাথে তার সাথে। আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের ওপারে বাতাস আকাশের ওপারে আকাশ। সমারূঢ় বরং নিজেই তুমি লেখো না কো একটি কবিতা, বলিলাম ম্লান হেসে। ছায়াপিণ্ড দিল না উত্তর, বুঝিলাম সে তো কবি নয় সে যে আরূঢ় ভনিতা, পাণ্ডুলিপি ভাষ্য টিকা কালিয়ার কলমের পর বসে আছে সিংহাসনে, কবি নয় অজর অক্ষর
অধ্যাপক, দাঁত নেই চোখে তার অক্ষম পিঁচুটি, বেতন হাজার টাকা মাসে, আর হাজার দেড়েক পাওয়া যায় মৃত সব কবিদের মাংস কৃমি খুঁটি। যদিও সেসব কবি ক্ষুধা প্রেম আগুনের শিঁখ চেয়েছিল, হাঙরের ঢেবে খেয়েছিল লুটোপুটি। হাইড্রেন্ট খুলে দিয়ে কুষ্ঠরোগী চেটে নেয় জল, অথবা সে হাইড্রেন্ট হয়তোবা গিয়েছিল ফেঁসে। এখন দুপুর রাত নগরীতে দল বেঁধে নামে, একটি মোটর কার গাড়লের মতো গেল কেশে অস্থির পেট্রোল ঝেড়ে। সতত সতর্ক থেকে তবু কেউ যেন ভয়াবহভাবে পড়ে গেছে জলে। তিনটি রিকশা ছুটে মিশে গেল শেষ গ্যাস ল্যাম্পে মায়াবীর মতো জাদু বলে। আমিও ফিয়ার লেন ছেড়ে দিয়ে হঠকারিতায় মাইল মাইল পথ হেঁটে দেয়ালের পাশে দাঁড়ালাম বেন্টিক স্ট্রিটে গিয়ে টেরিটি বাজারে চীনে বাদামের মতো বিশুষ্ক বাতাসে। মুদির আলোর তাপ চুমো খায় গালে, কেরোসিন কাঠ গালা গুঞ্চট চামড়ার ঘ্রাণ ডাইনামোর গুঞ্জনের সাথে মিশে গিয়ে ধনুকের ছিলা রাখে টান টান রাখে মৃত জাগ্রত পৃথিবীকে, টান রাখে জীবনের ধনুকের ছিলা। শ্লোক আওড়ায় গেছে মৈত্রী কবে, রাজ্য জয় করে গেছে অমর আত্মিলা। নিতান্ত নিজের সুরে তবুও তো উপরের জানালার থেকে গান গায় আধো জেগে ইহুদি রমণী। পিতৃলোক হেসে ভাবে কাকে বলে গান, আর কাকে সোনা তেল কাগজের খনি। ফিরিঙ্গি যুবককটি চলে যায় ছিমছাম, থামে ঠেস দিয়ে এক লোল নিগ্র হাসে, হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করে বুড়ো এক গরিলার মতন বিশ্বাসে। নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো, তবুও জন্তুগুলো আনুপূর্ব অতি বৈতনিক, বস্তুত কাপড় পরে লজ্জাবশত। মাঘ সংক্রান্তির রাতে, হে পাবক, অনন্ত নক্ষত্রবিধি তুমি অন্ধকারে তোমার পবিত্র অগ্নি জ্বলে। অমাময়ী নিশি যদি সৃজনের শেষ কথা হয়, আর তার প্রতিবিম্ব হয় যদি মানব হৃদয়, তবু আবার জ্যোতি সৃষ্টির নিবিড় মনোবলে জ্বলে ওঠে সময়ের আকাশের পৃথিবীর মনে। বুঝেছি ভোরের বেলা রোদে নীলিমায় আধার অরব রাতে অগণন জ্যোতিষ্ক শিখায়, মহাবিশ্ব একদিন তমিশ্রার মতো হয়ে গেলে মুখে যা বলনি নারী, মনে যা ভেবেছ তার প্রতি লক্ষ্য রেখে শক্তি অগ্নি সুবর্ণের মতো দেহ হবে, মন হবে, তুমি হবে সেসবের জ্যোতি। তোমাকে ভালোবেসে আজকে ভোরের আলোয় উজ্জ্বল এই জীবনের পদ্মপাতার জল, তবু এ জল কোথার থেকে এক নিমেষে এসে কোথায় চলে যায়। বুঝেছি আমি তোমাকে ভালোবেসে রাত ফুরুলে পদ্মের পাতায়। আমার মনে অনেক জন্ম ধরে ছিল ব্যথা, বুঝে তুমি এই জন্মে হয়েছ পদ্ম পাতা, হয়েছ তুমি রাতের শিশির, শিশির ঝরার স্বর সারাটি রাত পদ্ম পাতার পর। তবুও পদ্মপত্রে জল আটকে রাখা দায়, নিত্য প্রেমের ইচ্ছা নিয়ে তবুও চঞ্চল। পদ্মপাতায় তোমার জলে মিশে গেলাম জল, তোমার আলোয় আলো হলাম তোমার গুণে গুণ। অনন্তকাল স্থায়ী প্রেমের আশ্বাসে করুণ জীবন ক্ষণস্থায়ী তবু হায়। এই জীবনের সত্য তবু পেয়েছে এক তিল, পদ্মপাতায় তোমার আমার মিল। আকাশ নীল পৃথিবী এই মিঠে, রোদ ভেসেছে ঢেঁকিতে পাড় পড়ে, পদ্মপত্র জল নিয়ে তার, জল নিয়ে তার নড়ে, পদ্মপত্র।
পত্রে জল ফুরিয়ে যায়। এখন ওরা ভোরের বেলা সবুজ ঘাসের মাঠে হো হো করে হাসে, হো হো হি হি করে। অসংখ্য কাল ভোর এসেছে, আজকে তবু ভোরে সময় যেন ঘোড়ার মতো নিজের খুরের নাল হারিয়ে ফেলে চমকে গিয়ে অনন্ত সকাল হয়ে এখন বিভোর হয়ে আছে। মাঠের শেষে ওই ছেলেটি রোদে শুয়ে আছে ওই মেয়েটির কাছে। অনেক রাজার শাসন ভেঙে গেছে, অনেক নদীর বদলে গেছে গতি, আবহমান কালের থেকে পুরুষ এওতি এই পৃথিবীর তুলার দণ্ডে সোনা সবার চেয়ে দামি ভেবে সুখের সাধনা নষ্ট করে গিয়েছে তবু লোভে। ওরা দুজন ভালোবাসে ভোর ভোরে, এছাড়া আজ সকল সূর্য ডোবে।